হ্যালো প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা এসেছি মূলত ষষ্ঠ শ্রেণীর মূলত যে লেসন 9 রয়েছে সেই লেসন 9 নিয়ে আমরা আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা লেসন 8 গুড বাই টু দ্য মুন এর 3টে ভিডিও নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা আই উইল গো উইথ মাই ফাদার আ প্লাউইং এইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকে মূলত আমাদের যে ক্লাস 6 রয়েছে সেইটার ইংলিশ টেক্সট আমরা আজকে আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে আমি আমার সমস্ত ভিউয়ারদের উদ্দেশ্যে বলি যে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। পাশে থাকা যে নোটিফিকেশন বেল আইকন আছে সেটাতে ক্লিক করবে যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে দ্রুত নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে আমি জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকে আমরা শুরু করি ক্লাস 6 লেসন 9। এটা একটা পোয়েমস রয়েছে, আই উইল গো উইথ মাই ফাদার এ প্লাউইং। লেখক হচ্ছে জোসেফ ক্যাম্পবেল। ঠিক আছে, এখানে মূলত লেখক যেটা করেছেন সেটা হচ্ছে তার বাবার কৃষিকার্যে সাহায্য করার তিনি ইচ্ছা বা বাসনা এখানে প্রকাশ করেছিলেন। আমরা জানি যে মূলত কৃষিকাজ যখন হয় তখন তিনটে ধাপের মধ্যে রয়, তিনটে বা চারটে ধাপের মধ্যে এখানে রয়। প্রথমত জমি তৈরি করা, তারপরে বীজতলা তৈরি করা, বীজ সেখান থেকে নিয়ে গিয়ে আবার জমিতে লাগানো এবং শেষ মুহূর্তে ফসল বা মানে ফসল পেকে গেলে পরে সেটা আবার কেটে ঘরে নিয়ে আসা। এই যে পদ্ধতিগুলো রয়েছে এই পদ্ধতিগুলোতে কবি চেয়েছেন তার বাবাকে তার যে কৃষিকার্য রয়েছে সেই কৃষিকার্যে সাহায্য করতে। তো কৃষিকার্য, তাদের জমি কোথায়, কৃষিকার্য করার সময় তিনি কোন কোন বাধার সম্মুখীন হয়েছিলেন, কোন কোন প্রাকৃতিক সৌন্দর্য তিনি উপভোগ করেছিলেন, কোন কোন প্রাকৃতিক পশু পাখিদের সঙ্গে তার দেখা হয়েছিল, পরিচয় হয়েছিল, সেই সম্পর্কগুলো নিয়ে এখানে লেখক আলোচনা করেছেন। তাহলে আমরা এখানে আজকে শুরু করব আই উইল গো মাই ফাদার এ প্লাউইং। তাহলে চলো আমরা শুরু করি। প্রথমে বলেছে আই উইল গো উইথ মাই ফাদার এ প্লাউইং, আমি আমার বাবার সঙ্গে জমি চাষ করতে যাব। টু দ্য গ্রিন ফিল্ড বাই দ্য সি, কোথায় যাব? সমুদ্রের ধারে যে আমাদের সবুজ তৃণভূমি রয়েছে বা সবুজ জমি রয়েছে, মানে যে জমিটা চাষ করা নেই এখন সবুজ রয়েছে, সেই সবুজ আমাদের সমুদ্রের ধারে সবুজ মাঠে আমরা যাব। অ্যান্ড দ্য রুকস অ্যান্ড দ্য ক্রোজ অ্যান্ড দ্য সিগাল, দারকাক, পাতিকাক এবং গাংচিল এরা কি করবে? উইল কাম ফ্লোকিং আফটার মি, তারা আমার আমাদের পিছু পিছু সেখানে আসবে। আই উইল সিং টু দ্য পেশেন্ট হর্সেস, আমি ধৈর্যশীল ঘোড়ার হয়ে গান করব। আমরা জানি যে ঘোড়া দেখি আমরা যে ঘন্টার পর ঘন্টা একই রকমভাবে অবিচলভাবে দাঁড়িয়ে থাকে, তাহলে ধৈর্যশীল ঘোড়া, সেই ঘোড়াদের হয়ে আমি গান করব। উইথ দ্য লার্ক ইন দ্য হোয়াইল এয়ার, লার্ক ইজ এ কাইন্ড অফ বার্ড, সেই বলেছে উইথ দ্য লার্ক ইন দ্য হোয়াইল অফ এয়ার, বাতাসের যে সঙ্গে, সেই বাতাসের সঙ্গে আমি গান করব। আর গানটা কার সাথে হবে না? লার্ক পাখি, সেই লার্ক পাখির সঙ্গে আমি বাতাসের সঙ্গে গান করব। আর অ্যান্ড মাই ফাদার উইল সিং দ্য প্লাউ সং, আমার বাবা কি করবে না? আমার বাবা হালের গান ধরবে। হালের গান মানে জমি চাষ করার সময়ের যে গান, সেই গানটা আমার বাবা ধরবে। দ্যাট ব্লেসেস দ্য ক্লেভিং শেয়ার, এবং আমার বাবা যখন এই হাল চালাবেন মাটিতে এবং তার সঙ্গে যে সঙ্গীত, এই সঙ্গীতটা কী হবে? এটা ওই যখন হাল চালানোর সময় মাটিটা যখন ভাগ হবে, এটা তাদের কাছে একটা আশীর্বাদ স্বরূপ হয়ে আসবে। সেই জন্য বলেছে যে দ্যাট ব্লেসেস দ্য ক্লেভিং শেয়ার। নেক্সট বলেছে যে আই উইল গো মাই ফাদার আ শোয়িং। তাহলে প্রথম যে স্ট্যান্ডাটা রয়েছে সেখানে আমরা দেখলাম জমি চাষ করার ব্যাপার, জমি চাষ করছে, লাঙল দিয়ে হাল দিয়ে জমি চাষ করছে। নেক্সট যেটা আমরা দেখছি আই উইল গো উইথ মাই ফাদার আর শোয়িং, আমি আমার বাবার সঙ্গে যাব, পুনরায় আবার যাব মাঠে। কখন না? যখন বীজ বপন করার সময়। টু দ্য রেড ফিল্ড বাই দ্য সি, এর আগে আমরা দেখেছিলাম জমির রংটা কেমন ছিল? সবুজ। এবার আমরা জমির রংটা কি দেখছি? টু দ্য রেড ফিল্ড, লাল
জমি, লাল ক্ষেত কোথায়? সমুদ্রের ধারে, বাই দ্য সি। অ্যান্ড দ্য রুকস অ্যান্ড দ্য ক্রোজ অ্যান্ড দ্য স্টারলিংস, দারকাক, পাতিকাক এবং হরবলা পাখি এরা কি করছে? উইল কাম ব্লকিং আফটার মি, মানে এরা আমার পথ আটকে থাকে বা আমার পথ আটকে ধরে। আই উইল সিং টু দ্য স্টার্টিং সাওয়ার্স, যারা খুব পরিশ্রম করে বীজ বপন করছে আমি তাদের হয়ে গান করব, আমি তাদের জন্য গান করব। অ্যান্ড মাই ফাদার উইথ দ্য ফ্লিঞ্চ অন দ্য গ্রিনিং স্লো, গ্রিনিং স্লো মানে সবুজ যে তৃণভূমি রয়েছে বা সবুজ যে ক্ষেতগুলো রয়েছে সেই ক্ষেতের ওপর কে গান করবে? ফ্লিঞ্চ পাখি, ফিঙে পাখি গান করবে সবুজ ক্ষেতের ওপরে। দ্যাট অ্যান্ড মাই ফাদার উইল সিং দ্য সিড সং, আমার বাবা তখন কিসের গান করবেন? আমার বাবা তখন বীজের গান করবেন। এর আগে আমার বাবা হালের গান করেছিল, এবার আমার বাবা কি করছে? বীজ বপন করার গান শোনাবে। দ্যাট অনলি দ্য ওয়াইজ ম্যান নো, এই বীজ বপনের সময়কার যে গান সেটা কিন্তু শুধুমাত্র জ্ঞানী গুণী ব্যক্তিরাই জানে, সবাই কিন্তু এটা জানে না। নেক্সট বলেছে আই উইল গো উইথ মাই ফাদার আ রিপিং, আমি আমার বাবার সঙ্গে যাব রিপ ফসল কাটার সময়, তাহলে আমি আমার বাবার সঙ্গে যাব ফসল কাটার সময়। টু দ্য ব্রাউন ফিল্ড বাই দ্য সি, সবুজ মাঠ ছিল, সেই সবুজ মাঠে শস্য বপন করার সময় সেটার ক্ষেতের রং হয়ে গেছে লাল। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এখন ফসল পেকে গেছে, সেই ফসল পাকার মাঠের রংটা হয়ে গেছে কি? ব্রাউন। তো সেটাই বলছে টু দ্য ব্রাউন ফিল্ড বাই দ্য সি, বাদামি রঙের জমি যেটা সমুদ্রের ধারেই, জমিটা কিন্তু তাদের সমুদ্রের ধারে, সেটা প্রত্যেকবারই বলেছে। অ্যান্ড দ্য গিজ অ্যান্ড দ্য ক্রোজ অ্যান্ড দ্য চিলড্রেন, রাজহাঁস, পাতিকাক এবং শিশুরা কি করবে? উইল কাম ব্লকিং আফটার মি, তারা এসে আমার পথ অবরুদ্ধ করবে, পথ আটকাবে। আই উইল সিং টু দ্য ট্যান ফেস্ট রিপার্স, আমি তখন তাদের গান করব যারা রৌদ্রে তাপ সহ্য করে ফসল কাটে, আমি তাদের হয়ে গান ধরবো বা তাদের জন্য আমি গান করব। উইথ দ্য রেন ইন দ্য হিট অফ দ্য সান, সঙ্গে ছোট্ট রেন পাখি যেও কিনা আমার সঙ্গে সঙ্গে সূর্যের যে তাপমাত্রা সেই তাপমাত্রাকে সহ্য করবে, আমিও তার সঙ্গেই গান করব। কাদের হয়ে গান করব? যারা মাঠে সূর্যের প্রচণ্ড উত্তাপকে উপেক্ষা করেও ফসল কাটছে, পাকা ফসল কাটতে ব্যস্ত, পাকা ফসল ঘরে নিয়ে আসতে ব্যস্ত, তাদের হয়ে আমি গান করব। অ্যান্ড মাই ফাদার উইল সিং দ্য সাইথি সং, আমার বাবা তখন কিসের গান করবে? কাস্তের গান করবে, মানে ফসল কাটার গান করবে। দ্যাট জয়স দ্য হারভেস্ট ডান, এবং এই আমার বাবার যে ফসল কাটার যে গান, সেই ফসল কাটার গানটা ফসল কাটার সময়কার যে মুহূর্ত, সেই মুহূর্তটাকে আনন্দে ভরিয়ে দেবে। তাহলে প্রিয় ছাত্রছাত্রী, তোমরা দেখলে মূলত আমরা তিনটে পর্যায়, সেই পর্যায়ে এখানে আলোচনা করা হয়েছে। প্রথমে হচ্ছে জমি চাষ করা, তারপরে বীজ বপন করা এবং তারপরে হচ্ছে ফসল কাটা। এই তিনটে সময় মূলত এখানে আমাদের তুলে ধরেছে। আর এইটা অনেকটা আমাদের নিজেদের জীবনের ক্ষেত্রেও অনেক সময় ঘটে থাকে। প্রথমত হচ্ছে শৈশব, তারপরে কৈশোর বা যুবক, তারপরে আস্তে আস্তে বৃদ্ধ। এটা তিনটে স্টেজ কিন্তু আমাদের জীবনের সঙ্গেও জড়িত রয়েছে। এটাও আমরা অনেকটা ধরে নিতে পারি যে পরোক্ষভাবে কবি আমাদের জীবনের যে তিনটে ধাপ, সেই তিনটে ধাপকেই তুলনা করেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে ভিডিওতে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবে। দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।